শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্ধ পঞ্চম অধ্যায় পঞ্চমে নারদ প্রবেশ ব্যাসঙ্কু দিলে উপদেশ হরি কীর্তন ভাগবত কর প্রসন্ন হেব চিত সুত কহন্তি অনুরাগে হরসে মুনি কর আগে সুত বাচ শুণ সকল মুনি জনে হরিচরিত সাবধানে ব্যাস সমীপে দেব ঋষি সুখ আসনে দৃঢ়ে বসি কুশল বার্তা পুছে তো সে যে জাত গোবিন্দর অংশে হরসে বীণা করে নেই করন্তি ব্যাস কহন্তি ব্যাস মুখ চাহি নারদ বাচ হে পরাশর ঋষি সুত তুম্ভে স্বভাবে ভাগবত কিং পাঞ্চাঞ্চল্য তুম্ভ মনে দেখি জানিলু আম্ভে ধ্যানে সকল বেদ শিষ্যে দেই পুরাণ ভারত ভিয়াই সংসারে ইষ্ট ধর্ম যেতে সর্বসম্পন্ন তুম্ভ চিতে ভলে জানিলি মোহি একা তুম্ভে স্বভাবে পুণ্য দেহা এ বেদ বিচারি ব্রহ্ম চিন্তি চিত্ত লোহিলা তুম্ভ শান্তি নারদ বাক্য শুনি কর্ণে ব্যাস কহন্তি সাবধানে ব্যাস বাচ তুম্ভে কহিল মুনি যেতে মোর ব্যাস বহুমতে বেদ পুরাণ অর্থ যেতে মু সর্বসম্ভা দিরিচিতে তথাপি আত্মা তোষ লোহে মন ন রহে স্থির দেহে তুম্ভে যে ব্রহ্মা কোন দয় ভোলে জানিল মোর মন ই মন স্থির করিবারে গোবিন্দ বিনা কেবা পারে সকল শাস্ত্র তহু সার তার মহিমা অগোচর তার ভকতি যেণু নাহি এণু মোচিত স্থির কাহি তুম্ভে সকল তত্ত্ব জানো বিষ্ণু মহিমা পরিমাণ সে সর্বজীব কঈশ্বর যার মায়ারে এ সংসার
সুজয়ী পাল ঈশ হরে ত্রিগুণ মধ্যে সেবি হরে সে মায়া তাকু ন লাগই নিত্য সে নিজ সুখে থাই এ তিনি লোকে তুম্ভ দেহ নিরতে ভূমি রবিদ্রায় প্রাণিক বাহ্য অভ্যন্তরে যে শনে সমী রসঞ্চরে আত্মা যে শনে সাক্ষী রূপে নিত্য বিহরে নিত্য বিহর নিজ সুখে পরবর ব্রহ্ম জড়ে মোহর স্নান সুনিশ্চলে সে জল শীত উষ্ম ভাব নিত্য করই অনুভব তথাপি নুন ভাব ঘোর মন প্রসন্ন নহে মোর তাঙ্ক মহিমা পরিমাণী তুম্ভু অন্য কেবা জানি কহ আনন্দে মনিবর যে মন্তে মন এব স্থির নারদ বাচ ভূমুনি সত্য বচন তেণু সন্তোষ লো হে মন কৃষ্ণ নির্মল যশ গুণ যেণু ন কলৌ চারণ যে ধর্মে কৃষ্ণ তোষ নহি যে ধর্ম নিউন ধর্ম সম্পদ কাম অর্থে যেতে কহিল বেদ পথে যেবে গোবিন্দ গুণ গ্রাম অভ্যাসে ভান্তি কিছু শ্রম তেরে কি মন সন্তোষ কহিবি শুণৌ উপদেশ যেবে জিহ্বা বাক্য শ্রম নকরে কৃষ্ণ গুণ গান যে বাণী জগত তারিণী তা ছাড়ি অন্য যে ভরিয়ে তাহাকু বলি কাক বাণী জহিরে গোবিন্দ ন শুনি নিশ্চয় কাক তীর্থ সেহি সে জলে কেবা গাধিয়ে পরমহংস মুনি মেলে যে তান্তি পুণ্য তীর্থ কুলে যে বাক্য কৃষ্ণ গুণ গাইয়ে
নিশ্চয়ে পুণ্য তীর্থ সেই সে বাক্য জন তাপনাশে তীর্থ যে শোনে পাপ ধ্বংসে কৃষ্ণর গুণ গাথা দেবে প্রবন্ধে উচ্চা রই ভাবে পদ দূষিত যেবে হই সে বাণী সর্ব পাপ দইয়ে এণু সাধবে নিত্যে শুনি অনন্ত যশ গুণ ভণি সে হরি ভাব যেবা ছাড়ি জানতি কর্ম পথ মাড়ি যে পুণ্য বেদ মার্গে করে সকাম চিত্তে ফল ধরে হরিঙ্কি ন করে অর্পণ সে সর্ব ফল কারণ নিষ্কাম মতে যে সন্ন্যাসী তপ সাধন্তি বনে পশি হরি মহিমা ছাড়ি যেবে অতি নির্মল জ্ঞান ভাবে সে কাহু অশুভ নাশিব তপ সাধিলা ফল দেব তুম্ভে স্বভাবে ভাগবত মহানুভব শুচিমন্ত সত্য বচন দ্রুত ব্রত এণু অমোঘ চুম্বচিত সমাধি করি কৃষ্ণ পাদে তার রচিত অনুবাদে প্রবন্ধ ভাগবত কর অখিল জনଙ୍କୁ ধর যে প্রাণী অন্য মার্গে ভজে হরি ভগতি দূরে তেজে বিষ্ণু ভগতি লাভ ছাড়ি ত্রিবর্গ মধ্যে লোভ বড়ি তাহার সূক্ষ্ম লেশ কাহি সমুদ্রে জেনে নাব থাই জল পবন মেঘ বলে কুলে ন লাগি ভাসে জলে তাহাঙ্ক গতি সেই মত শুণ হে পরা সরস্বত যে তুম্ভ ধর্ম শিক্ষা ঘেতি নিন্দিত কাম্য কর্ম চিন্তে স্বভাবে মূঢ় সেই জন বিয়র্থ তাহার জীবন তুম্ভ বচনে মতি ভ্রম সে তাকু বিচারি স্বধর্ম সাধুଙ୍କ সঙ্গে ন বসନ୍ତି জগতে নাহি তাଙ୍କ গতি পাপ আচরি নর লোকে অন্তে সে পড়ନ୍ତି নরকে তুম্ভে স্বভাবে বিচক্ষণ ভাব ভলে জান অনন্ত পার বিষ্ণু কথা তুম্ভে বর্ণনে সমরথা নিবৃত্তি প্রবৃত্তি ভাবে যেমন্তে প্রাণী নিস্তরিবে হরিচরিত দীপকর জনଙ୍କୁ ଅନ୍ଧାରୁ ଉଦ୍ଧର যে প্রাণী নিজ ধর্ম তেজি হরিচরণ দূরে ভজি ভজু মরই যেবে দুঃখে কেবে হে ন পড়ে নরকে স্বধর্মে থান্তি যেবা প্রাণী হরি ভকতি ন প্রমাণী হেমন্তে তাহাঙ্ক গতি যেতে কে অনুমানিক পারে চিত্তে এবে হো শুণ মুনিবর পণ্ডিত জন কবে ভার কালর বসে পুণ এ ভব মধ্য রে ভ্রমণ পূর্বর্জিত কর্ম বসে দুঃখ সদৃশ সুখ আসে ঊর্ধ্ববেণী পথে প্রাণী ভ্রমন্তি রতে যে লাভ কেহি ন লভন্তি
ସେ ଲାଭେ ଯାର ଚିତ ଚିନ୍ତି ସେ ଅର୍ଥେ ଯତ୍ନ ଯେ କରନ୍ତି ସଂସାରେ ପଣ୍ଡିତ ବୋଲାନ୍ତି ତାହାଙ୍କ ମଧ୍ୟରେ ଜଣେ ଜଣେ ଲୋଭିଲେ ସେ ଫଳ ଧାରଣେ ସେ ଫଳ ପାଇ ସୁଖେ ଖାଇ ଭ୍ରମଣେ ଶ୍ରମଣ ଲାଗଏ ଏଣୁ ମୁକୁନ୍ଦ ପାଦ ବୋଧେ যে প্রাণী ভজন্তি নিরতে মুকুন্দ পাদ তার গতি অন্যর প্রায়ণ ভ্রমন্তি কৃষ্ণর পাদ পদ্মরস নিরতে করন্তি যে গ্রাস সে রস ছাড়ি বেকে মন্তে রসে রসিক জন যেতে ঈশ্বর হেতু এ সংসার সংসারু ঈশ্বর বাহার যেণু উৎপত্তি স্থিতি নাশ ঈশ্বর কি প্রকাশ ଏଣୁ ଏଣୁ ଲୀଳାକୁ କରିଅଛି ପ୍ରାଣୀ କି ନହିବ ପ୍ରତ୍ୟକ୍ଷୀ ଈଶ୍ୱର ଜୀବ ଏ ସଂସାର ଏ ସର୍ବ ଏକ ଇ ପ୍ରକାର ଏ ସର୍ବ ବ୍ରହ୍ମ ଭାବେ ଜାଣି ବେଦରେ ଅଛି ପରିମାଣି ତୁମ୍ଭେ ସର୍ବଜ୍ଞ ମୁନିବର ତଥାପି କହିଲି ଯାସାର ତୁମ୍ଭେ ଯେ ଆତ୍ମା ରାମେ ରମି ଅମୋଘ ଦର୍ଶୀ ଅନ୍ତର୍ଯାମୀ ପରମ ପୁରୁଷଙ୍କ କଳା ସୁମରି ଗୋବିନ୍ଦର ଲୀଳା ସଂସାର ନିସ୍ତାରଣ ଅର୍ଥେ ଶ୍ରୀ ଭାଗବତ ପର ଗ୍ରନ୍ଥେ ସ୍ୱଭାବେ ଜନ୍ମ ଯାର ନାହିଁ ମାୟା ଶୟଳେ ଦେହ ବହି তার চরিত ধরিতে প্রকাশ কর জনহিতে এহু সে পৌরু স্বার্থ সার যজ্ঞ তপস্যা বেদ সার ইষ্ট পূজন জপ দান যেবে ভাবই কৃষ্ণ নাম তাহাঙ্ক ফল এ অটই তা বিনু নিষ্ফল হুয়ে পূর্বে নির্মল ঋষি জনে তপআচরি ঘোর বনে সংসার সার কৃষ্ণ কথা নিরতে গাই গুণ গাথা এ ভাব পাইলি যে মন্তে কহিবি তুম্ভর ব্রতে পূর্বে মু দক্ষ সাপ পাই জন্মিলি দাসী পুত্র হই ব্রাহ্মণ ঘরে সে কাকি মোর জননী সেবকী ব্যাপার করে রাত্র দিনে হেমন্তে বিধির বিধানে সে বিপ্র গৃহে বর্ষা কালে অতিথি ব্রাহ্মণে মিলিলে তাহাঙ্কু অন্ন জল দেই ব্রাহ্মণ কহে ভাব বহি হে বিপ্র শুণ মো বচন আজ জীবন মোর ধন্য তুম্ভর দয়া যেবে মতে মো ঘরে রুহ দিনা কেতে দুর্গম বর্ষা মাস চারি এ ঋতু মোর
ঘরে সারি হেউ বইলে বিপ্রজনে ব্রাহ্মণ গৃহে শুদ্ধ মনে রহিলে মন রসন্তোষে ମୁଁ ସେବା କଲି ତାଙ୍କ ପାଶେ ବାଲୁତ ଚଞ୍ଚଳତା ଚିତ ଛାଡ଼ି ମୋ ସେବେ ଅବିରତ হে বিপ্র গণে মোতে চাহি আশ্বাস কলে দয়া বহি সমদরসি যেউ সমদরসি যেউ সর্বে কৃপা সে কলে মোর ভাবে তাহাঙ্ক ভোজ নরন্তে পত্রে উচিষ্ট খাই যে থাই যেতে তাহা ভুঞ্জই নিত্যে মোহি অন্য ভোজন ন জানই উচিষ্ট ভোজন প্রসাদে মোহর চিতু অপ্রমাদে সর্বকিল বিষম বেগে গলা তাহাঙ্ক ধর্ম উদେ ହେଲା ବିପ୍ରଙ୍କ ମୁଖ ହରିବାଣୀ ତାହାଙ୍କ ଅନୁଗ୍ରହେ ଶୁଣେ ପଦକୁ ପଦ ଗୀତ ସ୍ୱରେ ସେ ବାଣୀ ମୋର ମନେ ସ୍ଫରେ ନିରତେ ଶୁଣି ପଦେ ପଦେ ମନ ବୁଡ଼ିଲା କୃଷ୍ଣ ପାଦେ କୃଷ୍ଣ ଭୁବନ ନ ଜାଣିଏ বিষয় রস আউ কাহি যেণু এ সদ সত রূপ প্রাণীঙ্ক হৃদয় কল্পিত আপনা জান সে অটে কেবে শব্দ সিন ঘটে মুই দেখই বায়ন্তে হরি হু নাহি কে জগতে হেমন্তে বরষা সারিলা শরদ ঋতু প্রকাশিলা বিপ্রଙ୍କ সঙ্গে হরি বাণী নিরতে শুনি মুখে ভণি সাত্বিক ভক্তি মোর মনে প্রকাশ হেলা অনুক্ষণে মোহর সেবা দিনু দিনে দেখি সন্তোষ বিপ্র জনে জানিলে শুদ্ধ সত্য রূপে ভকতি জাত মোর চিতে ଯିବାର ବେଳେ ମତେ ରାଇ କୃଷ୍ଣ ସାଧନ ଶିକ୍ଷା ଦେଇ ଯେ ଗୁହ ତମ ଜ୍ଞାନ ଜେଣେ ଉଦିତ ଭଗବାନ সর্ব কহিলে মোর কর্ণে দীন বৎসল মুনি জনে বিষ্ণুর মায়া অনুভব তেণু জানিলি মুহি সর্ব যে ভাব ভাবি অপ্রমাদে প্রাণী পশন্তি কৃষ্ণ পাদে কৃষ্ণে অর্পিত এণু কর্ম কলে তু টই ভব ভ্রম আত্মারে জ্ঞান প্রকাশ ত্রিতাপ মানক্ষয় যাই যাহা ভোজনে ব্যাধি জাত তহু কে বেহেনো হে শান্ত মিশিলে সে অন্য দ্রব্যরে তেবে ব্যাধিকু নাশ করে
ସେ କର୍ମ ସଂସାର କାରଣ ସେ ନୋହେ ତାହାର ବାରଣ ହେଲେ ଈଶ୍ୱରେ ସମର୍ପଣ ବିନା ସେ କର୍ମର ବନ୍ଧନ ଏଣୁ ଗୋବିନ୍ଦର ସତେଜି ଯେବେ ବିଷୟ ରସେ ମଜ୍ଜି କେ କାହିଁ ତରିବ ସଂସାରେ ପଡ଼ଇ ଘୋର ଅନ୍ଧକାରେ ଏ ଭବ ମଧ୍ୟ ଦେହ ଧରି ବିଷ୍ଣୁ ତ ଶୁଣେ କର୍ମ କରି ବକତି ଯୋଗ ଜାତ ହୋଇ ଜ୍ଞାନ ଅଧୀନ ତାର ହୋଇ ଯେବେ ସକଳ କର୍ମ କରି ବିଷ୍ଣୁ ଅର୍ପଣ ମନେ ଧରି ବିଷ୍ଣୁର ଯେତେ ଗୁଣ ଗ୍ରାମ ଜଗତେ ଅଛି ଯେତେ ନାମ ମୁଖେ ଉଚ୍ଚାରି ମନେ ସ୍ମରେ ସେ ଭକ୍ତି ଯୋଗେ ଅଧିକାରୀ ଅରୂପ ବ୍ରହ୍ମ ମନେ ସ୍ମରି ଯେ ଚିତ୍ତେ ତାଙ୍କ ନାମ ଧରି ଶ୍ରୀ ବାସୁଦେବ ଯେ ପ୍ରଦ୍ୟୁମ୍ନ ଯେ ଅନିରୁଦ୍ଧ ସଂକର୍ଷଣ ମନ୍ତ୍ର ଉଚ୍ଚାରି ମୂର୍ତ୍ତି କରି ପୂଜା କରନ୍ତି ଭକ୍ତି ଭରି ସେ ନ ପଡ଼ନ୍ତି ମାୟା ମୋହେ ଅନ୍ତେ ପଶନ୍ତି କୃଷ୍ଣ ଦେହେ ଏମନ୍ତେ ସାଧୁ ସଙ୍ଗ ଫଳେ କୃଷ୍ଣ ଭକତି ଯୋଗ ବଳେ ସେ ହରି ମୋତେ ଜ୍ଞାନ ଦେଲା ଅଶେଷ ଦୁଃଖ ପାର କଲା ଏବେ ହୋ ଶୁଣ ମୁନି ବର ହରି ଚରଣେ ମନ ଧର କୃଷ୍ଣର ନାମ ଯଶ ଯେତେ ପ୍ରାଣୀ କି କହ ଭାଗବତେ ଯେଣେ ପଣ୍ଡିତ ଜନଙ୍କର ଅବୋଧ କର୍ମ ଜୀବ ଦୂର ବିଷୟ ଦୁଃଖୀ ପ୍ରାଣୀଙ୍କର ଅନ୍ୟଥା ଗତି ନାହିଁ ତାର ସେ ବି ଭାଗବତ ଶୁଣି ତରିବେ ଭବ ତରଙ୍ଗିଣୀ ଏମନ୍ତେ ବ୍ୟାସ ଆଗେ କହିଏ ବୀଣା ବଜାଇ କୃଷ୍ଣ ଗାଇଏ ସେ ମୁନି ବର ପାଦ ଯୁଗେ ସୁଜନେ ନମ ଅନୁରାগে ହୋଇବ ଭବ ବନ୍ଧନାଶ কহই জগন্নাথ দাস গোবিন্দ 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 হা কৃষ্ণ বৃন্দাবন চন্দ্র इति श्रीमद्भागवते महापुराणे पारमहंस्यां सहितायां प्रथमस्कन्धे व्यासनारद संवादे नाम पंचमोऽध्याय भीमस्यापि रणभङ्गे मुनिरपि मति भ्रमं यदि शुद्धं अशुद्धं वा मम दोष न विद्यते।